পিলিসুজির উপর পিতলের প্রদীপ, খড়কে দিয়ে উস্কে দিচ্ছে থেকে থেকে, হাতির দাঁতের মতো কোমল সাদা পঙ্খের কাজ করা মেঝে, তার উপরে খান দুয়েক মাদুর পাতা, ছোট ছেলেরা জড়ো হয়েছে ঘরের কোণে মিটমিটে আলোয়, বুড়োমোহন সর্দার কলপ লাগানো চুল বাবরি করা, মিশকালো রং চোখ দুটো যেন বেরিয়ে আসছে, শিথিল হয়েছে মাংস, হাতের পায়ের হাড়গুলো দীর্ঘ, কণ্ঠস্বর সরু মোটায় ভাঙা, রোমাঞ্চ লাগবার মতো তার পূর্ব ইতিহাস, বসেছে আমাদের মাঝখানে বলছে রঘু ডাকাতের কথা, আমরা সবাই গল্প আঁকড়ে বসে আছি, দক্ষিণের হাওয়া লাগা ঝাউ ডালের মতো তুলছে মনের ভেতরটা, খোলা জানলার সামনে দেখা যায় গলি, একটা হলদে গ্যাসের আলোর খুঁটি, দাঁড়িয়ে আছে এক চোখ ভূতের মতো, পথের বাঁধারটাতে জমেছে ছায়া, গলির মোড়ে সদর রাস্তায় বেল ফুলের মালা হেঁকে গেল মালি, পাশের বাড়ি থেকে কুকুর ডেকে উঠল অকারণে, নটার ঘণ্টা বাজল তেউরিতে, অবাক হয়ে শুনছি রঘুর চরিত কথা, তত্ত্বরত্নের ছেলের পৈতে রঘু বলে পাঠালো চরের মুখে, নম নম করে সারলে চলবে না ঠাকুর, ভেবো না খরচের কথা, মোড়লের কাছে পত্র দেয় 5,000 টাকা দাবি করে ব্রাহ্মণের জন্যে, রাজার খাজনা বাকির দায়ী বিধবার বাড়ি যায় বিকিয়ে, হঠাৎ দেওয়ানজির ঘরে হানা দিয়ে দেনা শোধ করে দেয় রঘু, বলে অনেক গরিবকে দিয়েছ ফাঁকি, কিছু হালকা হোক তার বোঝা। একদিন তখন মাঝরাত্রির, ফিরছে রঘু লুটের মাল নিয়ে, নদীতে তার ছিপের নৌকো অন্ধকারে বটের ছায়ায়, পথের মধ্যে শোনে পাড়ায় বিয়ে বাড়িতে কান্নার ধ্বনি, বর ফিরে চলেছে বচসা করে, কনের বাপ পাঁকড়ে ধরেছে বরকর্তার, এমন সময় পথের ধারে ঘন বাঁশবনের ভিতর থেকে হাঁক উঠল, রে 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 রে, আকাশের তারাগুলো যেন উঠল থর ধরিয়ে, সবাই জানে রঘু ডাকাতের পাঁজর ফাটানো ডাক, বর শুদ্ধ পালকি পড়ল পথের মধ্যে, বেহারা পালাবে কোথায় পায় না ভেবে, ছুটে বেরিয়ে এলো মেয়ের মা, অন্ধকারের মধ্যে উঠল তার কান্না, দোহায় বাবা আমার মেয়ের জাত বাঁচাও, রঘু দাঁড়ালো যমদূতের মতো, পালকি থেকে টেনে বার করলে বরকে, বরকর্তার গালে মারলো একটা প্রচণ্ড চড়, পড়ল সে মাথা ঘুরে, ঘরের প্রাঙ্গণে আবার শাঁক উঠল বেজে, জাগলো হুলুধ্বনি, দলবল নিয়ে রঘু দাঁড়ালো সভায়, শিবের বিয়ের রাতে ভূত প্রেতের দল যেন, উলঙ্গ প্রায় দেহ সবার, তেল মাখা সর্বাঙ্গ, মুখে ভূষর কালি, বিয়ে হলো সারা 3 পহর রাতে, যাবার সময় কনেকে বললে ডাকাত, তুমি আমার মা, দুঃখ যদি পাও কখনো স্মরণ করো রঘুকে। তারপরে এসেছে যুগান্তর, বিদ্যুতের প্রখর আলোতে ছেলেরাজ খবরের কাগজে, পরে ডাকাতির খবর, রূপকথা শোনা নিভৃত সন্ধে বেলাগুলো, সংসার থেকে গেল চলে আমাদের স্মৃতি, আর নেবে যাওয়া তেলের প্রদীপের সঙ্গে সঙ্গে।